যেমন এটা ছিল একসময় শ্যাফট জেনারেটর, এখন শ্যাফট জেনারেটর নাই, আমি এটাকে এখন আমার ডেকে একটা জেনারেটর আছে, ওই জেনারেটরের পাওয়ারটা এখানে ট্রান্সফার করি, ডেক জেনারেটর চলে। আর এখন আমার এই এটা কোনটা চলতেছে, তারপর জেনারেটরের রেটিংটা কত এখানে? কত এটা? হ্যাঁ জেনারেটর কত ওয়াটের? আমার এটা জেনারেটর হচ্ছে 85 কিলোওয়াট ক্যাপাসিটি। তো ও এখন ম্যাক্সিমাম আমার এখানে আছে কত 55 কিলোওয়াট, এখন ম্যাক্সিমাম আছে 30 কিলোওয়াট লোডে আছে, 30 কিলোওয়াট লোডে। বলছে যে শুধুমাত্র এই পিসটাকে কথা চার্জ করার জন্য, কারণ এই পিসটা হচ্ছে নিচের যে সিস্টেমে সেই যে নিচ্ছে না, বাকি যেগুলো এত পাওয়ার নেওয়ার কথা না। এইটা আমার মেইন ইঞ্জিন কন্ট্রোল ইউনিট, এখান থেকে মেইন ইঞ্জিনটাকে কন্ট্রোল করা হয়। আমরা আমরা ইঞ্জিন চালু করার পরে আমি এই জিনিসটাকে ব্রিজ কন্ট্রোলে দিয়ে দিই। আমি ব্রিজ কন্ট্রোলে দিয়ে দিলে তখন ওনারা ব্রিজ থেকে অপারেট করে, আমি আর এখানে জাস্ট ইঞ্জিনটা স্টার্ট দিয়ে আমার কাজ শেষ। ব্রিজ কন্ট্রোল ইউনিট এটা অটো মোড, পুরো ফুললি অটোমেটেড। হ্যাঁ ওখান থেকে এখান থেকে আমি ওখানে ওখানে দিয়ে দিলে ওনারাই অপারেট করবে, ওনারাই জাহাজ কোন দিকে নিবে, কত স্পিড করবে, সবকিছু ওনারাই করবে। তারপরে আমি শুধু ইঞ্জিনটাকে অপারেশনটা যেন ইঞ্জিনটা প্রপারলি চলে সেটাকে আমি ইয়ে করি। এই একটা আমার কাজ। এটা কি ইঞ্জিন বড় টেলিফোন? এটা এই ব্রিজ টু ইঞ্জিন কমিউনিকেশনের একটা টেলিফোন টেলিফোন সেট, এবং এটার থেকে ব্রিজ টু ইঞ্জিন এবং স্টিয়ারিং রুম দুইটা জায়গায় আমি কমিউনিকেশন, আমার যখন ইঞ্জিন অটো কন্ট্রোল ইয়ে ফল্ট করবে তখন আমি স্টিয়ারিং রুমে আমার একটা জায়গা আছে, ওখানে গিয়া আমি এখান থেকে বলবো 10 ডিগ্রি পোর্ট, 10 ডিগ্রি স্টারবোর্ড, সে তখন ওইটাকে র্যামটাকে ঘুরাবে, আমার রাডার অ্যাঙ্গেল ঘুরবে, রাডার অ্যাঙ্গেল ঘুরলে আমার ম্যানুয়াল হয়ে যাবে। তখন ম্যানুয়াল হয়ে যাবে। আমার যখন ইয়ে হয়ে যাবে, অটো পাইলট কাজ করবে না, আমার ওখানে অটো পাইলট কাজ করার জন্য দুইটা আছে, মোটর আছে, ওই মোটর দিয়ে আপনার শিফটে কি জেনারেটর দিয়ে চলে? জেনারেটর সাথে চলবে কি হবে? শিপ জেনারেটর দিয়ে না, শিপ মেন ইঞ্জিন দিয়ে চলে। আর কিন্তু আমরা টাইটানিকে দেখছিলাম হচ্ছে কি তাপ আমি বিদ্যুৎ বলি, দিয়ে চলতো। হ্যাঁ ও এই জেনারেটর, আমি আপনাকে বলি, এই ইঞ্জিনকে চালাতে গিয়ে কতগুলো অক্সিলারি মেশিনারিজ প্রয়োজন হয়, লুবয়েল পাম্প, ফুয়েল পাম্প, এগুলোর প্রয়োজন হয়। সেই লুবয়েল পাম্প এবং ফুয়েল পাম্পকে চালানোর জন্য আমাকে সাপ্লাই দরকার, পাওয়ার দরকার। আমি পাওয়ার পাবো কোথায়? পাওয়ারের জন্য আমাকে জেনারেটর জেনারেটর থেকে আমার পাওয়ার নিতে হচ্ছে। আমার মেন ইঞ্জিন চলে তার নিজের আমার যখন পাওয়ার, আমি যখন আমার একটা ইঞ্জিন কটা ইঞ্জিন আছে? 500 ইঞ্জিন আছে, এটা মেন ইঞ্জিন আছে, একটা ইঞ্জিন 500 হর্স পাওয়ার। মাই গড, 500 হর্সপাওয়ার ইঞ্জিন। আর 500 হর্স পাওয়ার তখন থাকতে পারবে না। আমি তো 10,000 বিএসপি ইঞ্জিনে চাকরি এখানে করেছি। বাইরে ইঞ্জিনে একটা কথা লেখা আছে, এখানে একটা এরো মার্ক আছে। অটো আছে? স্টপে আছে। ওখানে আগে স্টোভে আছে, যে স্টোভে আছে, স্টোভে আছে যখন ব্রিজ থেকে ইন্ডিকেট আগে ওখানে একটা ছোট্ট একটা ইয়ে ছিল, হ্যান্ডেল ছিল, ওইটা আসলে ওইটা তখন ওনারা চাইতো এই জিনিসটা অটো এখানে চলে আসছে, কারণ ডেড স্লোয়েড চাইছে, ডেড স্লোয়েডে চলে আসছে। ডেস্কো মানে আপনি এখান থেকে জাস্ট জাস্ট ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার পরে আমার মুভমেন্ট, প্রথম মুভমেন্ট হচ্ছে ডেড স্লোয়েড। আচ্ছা, এই ইঞ্জিন পাওয়ার দিয়ে দিছে, মানে লাইন ঠিক করে দিছে, পাওয়ার দিতে পারে বলছে। ইলেকট্রিশিয়ান আমাকে বললো যে পাওয়ার দিয়ে দেখতে পারে। আলফাইনটা দিয়ে দিছে। হ্যাঁ, এখন একবার যাই একবার দেখে নিবেন। হ্যাঁ অবশ্যই দেখবেন। তারপরে ডিজিটাল আস্তে হয়ে গেছে, একটু আস্তে দেরি করে স্লো নেবেন। হাফ একটা ফুল ফুল পর্যন্ত আসবে। এটা ফুল যখন দিবে তখন ওপেন সিটে গিয়ে ইঞ্জিনের পাওয়ারটা আপনি এখান থেকে নিয়ন্ত্রণ করেন, বাট এখান থেকে উনি ডিরেকশনগুলো দেখেন। উনি ডিরেকশন এখন আমাদের, হ্যাঁ আমরা এখন আমাদের এই জাস্ট পুরা স্পিড কন্ট্রোল করে। তখন এখানে আর কেউ থাকতে না থাকলে আমার চলে। আমার এখানে যে একজন ইয়ার অ্যাটেন্ডেন্ট থাকে, শুধু এটা প্রপারলি চলতেছে কিনা, কোনো প্রবলেম হচ্ছে কিনা সেগুলোকে সুপারভিস করার জন্য।
ফাইবারের একটা পার্ট আছে, 3টে পিস লাগে। এই 3টে পিস ভেঙে উপরে ওইটা ঠিক করতে আমার 2.5 লাখ টাকা লাগছে। পপুলার শ্যাফট নিচে পপুলার শ্যাফট, এটা মেন ইঞ্জিন যখন চলে এটা ঘুরে, পিছনে পাখা, পাখাটা ঘুরে, পাখা ঘুরে পানি কাটে। এগুলো হচ্ছে ইঞ্জিনের এক্সস্ট বের হবে। এই এক্সস্ট কিন্তু আবার উপরে উঠছে না, উপরে উঠা এটা এদিক দিয়ে বাড়িয়েছে, পানিতে পানিতে গেছে। কুলিং সিস্টেম লাগে না, কুলিং সিস্টেম। ইঞ্জিন ইঞ্জিন কুলিংটা আলাদা। এখানে একটা কুলার আছে, এই ওইখানে আরেকটা কুলার আছে, দুই ইঞ্জিনের জন্য 2টা কুলার আছে। ওই কুলারটা সি ওয়াটারে কুলিং হয়, আর এই কুলারের ভিতরে সার্কুলেটিং আর ফ্রেশ ওয়াটার, ফ্রেশ ওয়াটার কুলিং করে জানাটা মেন ইঞ্জিনকে। তারপর মেন ইঞ্জিন নিচে কুলিং ঠান্ডা হবে ফ্রেশ ওয়াটার দিয়া। ক্যাপাসিটি কত? ফুল ক্যাপাসিটি জেনারেটর কয়টা আছে এখানে? 2টা জেনারেটর আছে, মোট 3টা, ওই একটা জেনারেটর 3টা। ক্যাপাসিটি কত? ক্যাপাসিটি কত কেজি? এইটা আপনার এই 90 95 কেভি, 95 কেজি। আর ওটা 30 কেভি। আর বেঞ্জিনের হর্স পাওয়ার 500। বিশাল ইউজ। এটা একটা এটা হট ওয়াটার, এটা হলো বয়লার, এটাকে বলা হয় বয়লার। এটা ছিল ফ্রেশ ওয়াটার বডি, ফ্রেশ ওয়াটার জেনারেটর। আর এখানে এটা ড্রাইভার, এই 2টা ট্যাঙ্ক হচ্ছে এটা উপরে বাথরুমে এক পরিমাণে পানি সাপ্লাই যায় এয়ার প্রেসারে। এটা একটা ফিল্টার, ডিজেলের ফিল্টার, ডিজেলের ভিতরে পানি থাকে, ময়লা থাকে, যে পানি এবং ময়লাটাকে সেপারেট করে ফেলে। সেপারেট করে আবার সার্ভিস ট্যাঙ্কে তেল আসে। এটাকে বলে হাইলি ওয়াটার সেপারেটর। ফ্রিজের ভিতরে পানি জমা নাই, যে উক্ত পানি আমি সমুদ্রে ফেলতে পারবো না। এটার মাধ্যমে ফিল্টারিং করে পানিটা ভেঙে দিয়ে পানিটা বাইর করে দেবো। হাই সাউন্ড। এটা এখন চলার কারণটা কি? চলতেছে কেন? হ্যাঁ, দেখা হবে বিদ্যুৎ। চলতেছে কেন? জেনারেটর জেনারেটর বিদ্যুৎ ও এই জেনারেটর। বিদ্যুৎ আর কোনো কারণ নাই। না, সবসময় চলে, এটা রেস্টে যায় তাই না? এটা আমি ওটা রেস্টে যায় আবার একটু পরে। অল্টারনেটিভ। অল্টার এটা করা আছে। এখন 10টার সময় এটা অফ করে আর এটা চালাবো। উপরেরটা চালাবে। এরা সবাই রেস্টে থাকলে তখন উপরেরটা সাউন্ড